নদীর তীরে কাশের বনে সেই আমাদের রুমাল চুরি। দুর্গাপুজোর ছুটি কাটাই আনন্দময় আমরা কজন। মাথায় ঝরে আশীর্বাদের চাঁদের আলোর রূপোর ছুরি। বেপাড়া বা পাড়ার যুবক যুবতীরা আমরা স্বজন। বুকের মধ্যে মাদল হয়ে বাজতে থাকে ঢাকের আওয়াজ। অপাবৃদ্ধ আমার মনে তুষার ধবল পবিত্রতা। চতুর্দিকে শোভা বাড়ায় সুন্দরীদের অলজ্জ সাজ। ঝর্ণা হয়ে অসহ্য সুখ, নদীর মতো খরস্রোতা। পাড়ায় তখন রাত নেমেছে জ্যোৎস্না ধোয়া। লতিয়ে ওঠা চিকন শরীর, প্রায় যুবতীর সতেজ মোমো। দু চোখে তার মোহর আবেশ, ঠোঁট দুখানি কমলা কোয়া। এক নিমিষে আমাকে দেয় পাতলা ঠোঁটের আলকা চুমু। তারপর দিন শুধুই মোমোর সঙ্গে আমার রুমাল চুরি। আফ্রোদিতির ফুলের জালে মুহূর্তে হই বন্দি দুজন। ভবিষ্যতে সুবাস বুকে ফুটতে থাকে গোলাপ করে। পৃথিবী তার চলা থামায়, ঘড়ির কাঁটাও স্তব্ধ তখন। বাড়ি ফিরে আবার কিছু অভিজ্ঞতা জমতে থাকে। বিতর্কিত প্রজাপতির বিষয় নিয়ে আলোচনা শ্রাবন্তীদের সঙ্গে করি। জীবন পথে প্রতি বাঁকে তিনি শেখান প্রেম কি কঠিন, সুখেন শিখা যার প্রেরণা। দিন বয়ে যায়, মাস চলে যায়, স্পষ্টতর গভীর রেখা। অসংকোচে বিনা দ্বিধায় এখন আমি বলতে পারি, অনেক কিছু বই পড়ে নয়, জীবন থেকেই আমার শেখা। খুচরো কিছু মতির প্রেমের স্বাদ দিয়েছে কয়েক নারী। সুখ নাকি তা অসুখ ছিল বলতে আমি ঠিক পারি না। টাকার যেমন দুপিঠ থাকে, অসুখ নেই সুখও থাকে। মধ্যরাতে ঘুম ভেঙে হয় নিজের উপর হঠাৎ ঘৃণা। ভুল করে সুখ চাইতে গেছি, এই কথা আজ বোঝাই কাকে। ঈশ্বর কি দেননি কিছুই, অযোগ্যকে অনেক দিলেন। বাংলো বাড়ি, ঠান্ডা গাড়ি, ব্যাংকে দিলেন টাকাও কিছু। পদোন্নতি, মানপত্র, বিদেশ ঘোরাও তাও দিয়েছেন। কিন্তু আমি উঁচু হলাম নাকি নিজের কাছেই নিচু। গ্রীষ্ম বর্ষা শরৎ শেষে এসে গেল হেমন্ত দিন। শীতের পরে বসন্ত আর তেমন কোনো উত্তেজনা আনছে না তো। জীবন এখন রংহীনতায় শুধুই মলিন। পুজোতে আর ঢাকের আওয়াজ তেমন করে হয় না শোনা। দ্রুত গতির জীবন নদী অন্ধকার এক মোহনাতে মিশবে জানি। যতই বলি জীবন রে তুই একটু তো থাম, একটা জিনিস পাওয়া বাকি। আর একটিবার শূন্য হাতে যদি একবার মোমোর কাছে একবারটি ফিরতে পেতাম।